ওকে গাইস, তো এতক্ষণ ধরে আমার একটু স্প্রে কালারের কাজ ছিল, এর জন্য ইন্ট্রোটা ফার্স্টে দেইনি, এখন দিচ্ছি। তো আজকে আমরা একটি ডুডল আঁকবো। ডুডলের মধ্যে একটা নৌকার ছবি থাকবে, ঠিক আছে? একটু অন্যভাবে বলা চলে, একটু কেমনে করতেছি তোমরা দেখো। ওকে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে অ্যাডজাস্ট থাকার চেষ্টা করবা। আর এই আমার বর্তমানে যে ভিডিওগুলো কেমন হচ্ছে, তো তোমরা আমাকে এটা কমেন্টে একটু জানিয়ে দিবা। আমি ভালোই সাপোর্ট পাচ্ছি, আবার অনেক বেশিও পাচ্ছি না বলা চলে, বাট চলে, একটু হলে ভালো হয়। সবাই তো একটু ভালো চাই, যাই হোক। ওকে, তো আমরা ভিডিওটা শুরু করি। যদিও শুরু করেছি, এখন আমরা আঁকা শুরু করি। বেশি কথা বলি না। এই ভিডিওটার মধ্যে কি কুফা পড়েছে কিনা জানি না, বাট এই ভিডিওটা করতে আমার 2 দিন লেগেছে। একদিন আমি সাধারণত ডে লাইটে ছবি আঁকি। ডে লাইটে ছবি আঁকলে ভালো হয়, কারণ ডে লাইটের ছবিগুলো ছবির ন্যাচারাল কালারটা বজায় থাকে। তো এই জন্য আমি ডে লাইটে করি, জানালার সামনে বসে যাতে একটু আলো আসে, রোদ আসে। এখন দেখি খালি মেঘ খালি বারবার চেঞ্জ হইতেছে। তো প্রথম দিন যখন আমি ছবি আঁকতে বসি, যখন বৃষ্টি শুরু হয়ে যায়, সব অন্ধকার হয়ে, তো আর কি করবো, আমি ছাদে যেয়ে ভিডিও ফুটেজ নিয়েছি। তো ওগুলো তোমরা দেখে আসো। তো আমরা এখন আবার শুরু করে দেই। আমাদের এই যে আমার সামনে আমার ছবিটা আছে, এতটুকু কমপ্লিট। আমরা এখন মেইন থিমটা, অর্থাৎ মেইন ছবিটা কাজ করব। আশেপাশে সাইডে যে সিনটা, এই সিনটার কাজ করবো। ওকে, পোস্টার কালার ইউজ করবো আমরা। ওকে, তো আর কি, দেখতে থাকো। তোমরা আমাকে ড্রয়িং বিষয়ক বা এই ধরনের ছবি আঁকা বিষয়ক কোনো কিছু জানতে হলে আমাকে তোমরা ফেসবুক বা ইনস্টাগ্রামে নক দিতে পারো। ওখানে আমি তোমাদের সাথে কথা হবে। অ্যান্ড আমি ইনস্টাগ্রামে এখন অ্যাক্টিভ আছি, পোস্ট দেই ছবি, তোমরা ওখানে থাকবে। ওকে গাইস, তো থ্যাংকস ফর ওয়াচিং দিস ভিডিও। আশা করি তোমাদের এই ছবিটা অনেক ভালো লেগেছে এবং ভিডিওটাও ভালো লেগেছে। আর অবশ্যই আমাকে এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবা যে এই ছবিটা তোমাদের কেমন লেগেছে, এবং অবশ্যই পাশাপাশি ভিডিওটা কেমন লেগেছে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে অ্যাডজাস্ট থাকো। আজকে ডে লাইট কম, কারণ তোমরা নিজেরাই বুঝতে পারছো, কারণ আমার ভিডিওর প্রথমে বা শেষে ডে লাইটে থাকার কারণে আমার ভিডিওগুলো অনেক সুন্দর হয়। তো এখন একটু নয়েজ আসবে, ব্যাপার না, যাই হোক। ওকে, তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবা, টাটা।